এভরিওয়ান, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। এই স্কুলের পরিবেশটা কেমন সেটা দেখাবো। এই তো আমি ঘুম থেকে উঠে স্কুলের উদ্দেশ্যের জন্য রওনা দিচ্ছি। আমাদের স্কুলটা আমার বাসা থেকে খুব কাছে। আমাদের স্কুলের পরিবেশটা খুব সুন্দর। স্কুলের নাম যশোর পুলিশ লাইন স্কুল। এই যে আমাদের স্কুলের শুরুতে অ্যাসেম্বলি করানো হচ্ছে। আমাদের স্কুলটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।